এইমাত্র পাখির খাবারটা ছিল না, পাখির খাবারটা এখানে দিয়ে দিলাম। সো এটা লক করার জন্য তো একটু টাইম লাগবে, ঠিক আছে 2 হাত লাগবে নিয়ে টুইস্ট করতে হয়। এই তো হয়ে গেল। অনেক সুন্দর সুন্দর পার্ট আছে এখানে, অনেক সুন্দর সুন্দর। যাই হোক, এটা সাকসেস। এই যে খাবার দিয়ে দিছি, ঘুরবে আসবে খাবে। তো এটা হলো নাহিদের সবচেয়ে ফেভারিট জায়গা, আমাদের রোজটি মানে গোলাপ গাছ। এখন বাসায় চলে যাবো, নামাজ পড়ে আসলাম। মা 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 এখানে আছে, আমার আর চাবি বাই করতে হবে না। পাখি বের দেবো গাও, পাখি কোনটা? এই নতুনটা? এই তারা, এই নতুনটা, এই যে আমার নতুন বাচ্চা উঠতে আছে। ওই বসার একটা জায়গা পাইছে না, ওইটার কারণে বড় সাহস পাইতেছে না, বুঝছো? ওই জায়গায় বইতেছে। আমি আইছি না, আনার ওর কোনো সমস্যা নাই। ওনেও আঠা আছে, যে না যাবো টেনশন না, ওনেও আঠা। আয় বাবা, তো তোর জন্য আমার অপেক্ষা। হ্যাঁ যাও, বইব না আস্তে আস্তে। হ্যাঁ একবার বই পড়লেই হ্যাঁ বইছে, টাইম লাগবে আর কি, এখন ওরা শিখে নাই। ওই বুঝবো আস্তে আস্তে, বাড়ি ছিলেন আর কি, মানে ওরা শিখছে। বাট ওই ওরাও যে একটা রাউন্ড দেয় না, ওইও রাউন্ডটা দেয়, বুঝছো? যা বাবা যা, অরণ করে দেবো না ওদের। মানে বড় পাখি দিতে আগে রাউন্ড দেয়, প্লেন আগে উড়ে কি ডাইরেক্ট প্লেন বাংলাদেশ যায় না, আগে আকাশে একটা রাউন্ড দেয়। তো নতুন ওরা শিখছে, তো ঘরে ঢুকা পারতেছে না। আমার ঘরে ওদের বাই করে দাও তো আবার। এই তো আমার হাতে উঠছি না, মাশাল্লাহ। এটা এখন আর উঠবো না, আমার দেখে ভয় পায়। আমার ভয় পায় না, এই জিনিসটা ভালো। যাও বাবা যাও, রুমেই থাকো, তুমি টেনশন দিও না বেশি। হ্যাঁ, তোমার টেনশনে পাতলা হয়ে যাবো আমি আবার। তোমরা কি শুরু করছো এটি? যাই হোক, এই যে দিক দিয়ে দেখা যায় গোলাপ গাছটা, পাখির খাবার দিয়েছে এটা তোমাদের ছোট্ট একটা আপডেট দিলাম, কোজ নাহিদা তো আসলে দেখতে পারবো, তোমরা তো দেখতে পারবো না, বাট এইভাবে দেখা দিলাম আর কি। কি হয়েছে? হ্যাঁ তুমি ভয় পাও না? হ্যাঁ ভয় পাও না, খালি উঠছো এতক্ষণ। হ্যাঁ আমি আইছি না, নো টেনশন, থাকো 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 থাকো। চিনা গেছে, এখন আমার ভয় পায় না। তো মাছের আপডেট দেখাই দিই না, এদের বান্ধবী বন্ধুরে পাঠাইতেছি। এই যে মাছের বাচ্চা, আর এটাই সবচেয়ে প্রথম আমাদের ফিশ, ওইটার বাচ্চাই সবগুলো। এটা হলো মাদার, এগুলো সব বাচ্চা। এটা হলো তো গ্যাঞ্জাম করে দেখে ওরা আলাদা রাখছি।